বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জনতার রান্নাঘর থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পাউরুটি দিয়ে একটি নাস্তা তৈরি করব, খুব মজার একটি নাস্তা। সেই জন্য এখানে আমি 3 পিস পাউরুটি নিয়েছি আর এই ধরনের করে কেটে নিয়েছি। আমি দেখাচ্ছি, একটু মোটা নিতে হবে, যে এই ধরনের মোটা পাউরুটি নিতে হবে। এই চারিদিকটা এইভাবে আর এটাকে লম্বা করে 3 পিস করলেই হবে, বেশি চিকন করা যাবে না। আর এটা কিন্তু খেতে অসাধারণ, বাচ্চারা খুব পছন্দ করে আর আমাদের বড়দেরও এটা ভালো লাগে। এই যে এইভাবে এই 3টা পিস করে নেবেন। একটা পাউরুটি কিন্তু মোটা পাউরুটি নিতে হবে, পাতলাটা নিলে হবে না। এখানে আমি 2টা ডিম নিয়ে নিচ্ছি। দুটা ডিম দিয়ে দিলাম আর এই যে গুঁড়া চিনি দিয়ে দিব 2 চামচ। এগুলো বিট করে নিব। ডিমটা আমার গুলানো হয়ে গেল। এখানে একটু ঘন দুধ দেওয়ার চেষ্টা করবেন। আমি গরুর দুধটা জাল দিয়ে ঘন করে নিয়েছি। দিয়ে দিলাম আধা গ্লাস থেকে একটু কম দুধ। দুধ, চিনি এবং ডিমটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখেন একদম কোনো ইয়া নাই, একদম মিহি হয়ে গেছে সব কিছু। এখন এই মিশ্রণটার মধ্যে আমি এই পাউরুটি পিসগুলো ডুবিয়ে নিব। ভালো করে ডুবিয়ে তারপরে ভাজতে চলে যাব। একটু উল্টে পাল্টে এইভাবে এটা মানে ডুবিয়ে নেবেন। আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি কিছুটা বাটার। আর বাটার যদি না থাকে সমস্যা নাই, তেল দিয়েও ভাজতে পারেন। আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি, কারণ পাউরুটি তো পুড়ে যেতে পারে। মাখনটা আমার গরম হয়ে গেছে, আমি এখন এগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ডুবিয়ে রাখবেন না এই মিশ্রণটার মধ্যে, তাহলে কিন্তু ভাজতে পারবেন না ভালোভাবে, তো ভেঙে যাবে। আমি একদম লো আছে এগুলো সুন্দরভাবে ভেজে নেব, একটু ব্রাউন কালার করব। এখন আমি এগুলো উল্টিয়ে দিচ্ছি। চারিদিকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে। ওদিক ভাজলাম, এদিকে ভাজলাম। এখন এই যে এইভাবে একটু ভেজে নিতে হবে, চারিদিকটা যেন ভাজাটা হয়। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, বাচ্চাদের তো খুবই পছন্দ আর আমাদেরও পছন্দ, আমিও পছন্দ করি। খুব কম আঁচ রাখবেন, অল্প আঁচে ভাজতে হবে। আবারও বলছি, বেশি আঁচ দিলে পুড়ে পুড়ে যায়। এগুলো আমার ভাজা হয়ে গেল, এগুলো আমি এখন নামিয়ে নিব। এখানে আমি আইসি সুগার 2 চামচ নিয়ে নিয়েছি, যেটা গুঁড়া চিনি। আর যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধটা আমি নিয়ে নিব। 2 চামচ নিলে হবে, যে কোনো ব্র্যান্ডের নিয়ে এটা মিশিয়ে নিব। আর আপনার কাছে যদি দারচিনির গুঁড়া থাকে তাহলে মিশিয়ে নিতে পারেন। আমি দারচিনির ফ্লেভারটা আমাদের বাসায় পছন্দ করে না।
তাই মিশালাম না। এখন আমি দুধ আর চিনির যে মিশ্রণটা সেটার মধ্যে এই পাউরুটি এই নাস্তাটা আমি কোট করে নেব। চারিদিকে ঘুরিয়ে এই দুই দিকে এইভাবে এইভাবে কোট করে নেবে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের টিফিনে বলেন বা এমনি বিকালবেলার নাস্তায় এটা অবশ্যই আপনারা করতে পারেন। আর যদি আপনাদের আমার এই যে রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সেগুলো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।